আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু কুকিং গার্ডেন। হোমমেড ইজি ডিশের আজকের রেসিপি হচ্ছে ব্লেন্ডার ছাড়াই বাসায় অতি সহজেই মেয়োনিজ তৈরি। আপনাদের অনেক রিকোয়েস্টের এই রেসিপিটি খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তবে এই বাসায় কোনো রকম ব্লেন্ডার ছাড়া একদম দোকানের মতো মেয়োনিজ পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। চলুন তবে মেয়োনিজ বানানো শিখে নিই। মেয়োনিজ বানাতে প্রথমেই আমাদের লাগবে রুম টেম্পারেচারে রাখা একটি ডিম। ডিমের যাতে কোনো বাজে গন্ধ না আসে সেজন্য লাগবে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ ঠিকঠাক রাখতে 1.5 চা চামচ চিনি, হাফ চামচ লবণ ও লেবুর রস, আর সরিষার গুঁড়া হাফ চা চামচ। সরিষার গুঁড়া না থাকলে এটি আপনারা বাদ দিতেও পারেন। আর লাগছে আমাদের 1 কাপের মতো সয়াবিন তেল। তেলে যাতে কোনো বাজে গন্ধ না আসে এরকম তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। ডিমের গন্ধ এড়াতে আরও লাগবে ভিনেগার হাফ চা চামচ। তো আজকের মেয়োনিজটা এরকম একটি হ্যান্ড উইস্কের সাহায্যে তৈরি করব। আপনারা হাত দিয়ে অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। একে একে করে ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়া, সরিষা গুঁড়া, চিনি, লবণ, ভিনেগার, লেবুর রস সব কিছু দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার হেল্পিং হ্যান্ড লাগবে। একা হাতে তেল দিয়ে নাড়া তো সম্ভব না, আবার একেবারেই সব তেল দিয়ে দিলে মেয়োনিজটাও হবে না, তাই আরেকজনের সাহায্য নিয়েছি। সে এরকম অল্প অল্প করে তেল ঢালছে আর আমি নেড়েই যাচ্ছি। আপনার নাড়ার স্পিড যদি অনেক বেশি হয় তবে 5 মিনিটের মধ্যেই মেয়োনিজ তৈরি হয়ে যাবে, তবে এর মাঝে কিন্তু বন্ধ করা যাবে না। আমার মেয়োনিজটা তৈরি হতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। ভিডিওর মতো এরকম অল্প অল্প করে তেল দিয়ে এইভাবে অনবরত নাড়তেই থাকবেন, তবে এই মেয়োনিজ একদম পারফেক্ট হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটি না কেটে স্পিড বাড়িয়ে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন চোখের পলকে কিভাবে মেয়োনিজটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। যত বেশি তেল দিবেন, যত বেশি নাড়বেন, মেয়োনিজ আরও তত বেশি ঘন হবে। আমার এই মেয়োনিজটা প্রায় হয়ে এসেছে আর কালারটাও একদম পাল্টে গেছে। তো আমার 1 কাপ তেল শেষ না হওয়া পর্যন্ত আমি এটিকে তেল দিয়ে নাড়তেই থাকবো। মাঝে যদি হাত ব্যথা করে তবে অন্য কাউকে দিয়ে ওই সময়টাই নাড়িয়ে নেবেন। বাজারের কেনা মেয়োনিজটা কেন যেন আমার কাছে অত বেশি স্বাদ লাগে না, তবে রেস্টুরেন্টের মেয়োনিজ খুবই সুস্বাদু। এই মেয়োনিজের স্বাদ কিন্তু রেস্টুরেন্টের তৈরি মেয়োনিজকেও হার মানাবে, আর এতে ডিমের কোনো বাজে গন্ধও থাকে না। তাই বাসায় অতি সহজেই 5 মিনিটেই মেয়োনিজ তৈরি করে ফেলুন, আর কমেন্ট করে জানান কেমন হলো খেতে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কুকিং গার্ডেনের সাথেই থাকুন। দেখুন আমার পুরো 1 কাপ তেল লেগেছে এতে, আর মেয়োনিজটার ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। এই মেয়োনিজটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় 1 সপ্তাহ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। অনেকেই বলে ব্লেন্ডার ছাড়া মেয়োনিজ তৈরি করলে এর ঘনত্ব বেশি হয় না। আমি বলবো একটু সময় নিয়ে ধৈর্য ধরে বানিয়ে দেখুন, ব্লেন্ডারের চেয়ে কম কিছু হবে না। এই মেয়োনিজটার ঘনত্ব এখনই এতটা বেশি, যদি ফ্রিজে রেখে 1 ঘন্টা পর পরিবেশন করা হয় তবে এর ঘনত্ব আরও বেড়ে যাবে। সবাই ভালো থাকুন তবে, আর এরপর কী রেসিপি দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।